বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সৈক বসন্ত বাতাসে সৈক বসন্ত বাতাসে। বিরতির পর এইমাত্র যারা আমাদের সাথে যোগদান করলেন তাদের সবাইকে এনটিভির বিশেষ আয়োজন বাউল গানের অনুষ্ঠান বসন্ত বাতাসের থেকে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, সমস্ত সময় জুড়ে ছিলেন এ প্রজন্মের বেড়ে ওঠা একজন বিখ্যাত মানুষ, অনেক অন্তর দিয়ে যিনি গান করেন, আমাদের প্রিয় ওয়াইস উদ্দিন। তো ওয়াইস উদ্দিন, আমরা অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে চলে এসেছি। যারা এত সুন্দর করে সমস্ত অনুষ্ঠান জুড়ে সঙ্গত করে গেলেন, বিশেষ করে নালে ছিলেন আমার প্রিয় ভাই তানিম, মন্দিরায় ছিলেন আমাদের যশি ভাই, এবং তবলায় ছিলেন অনেক দক্ষ একজন মানুষ, চমৎকার করে যিনি বাজিয়ে যান সবসময়, ইয়ামিন চৌধুরী সাগর। দোতারায় ছিলেন বরাবরের মতো আমাদের প্রিয় অগ্রজ গুরুজন, আসলে আমাদের প্রিয় হান্নান ভাই। তো ওয়েস ভাই, আমরা অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে এসেছি, এখন কোন গানটা শোনাবেন আমাদের? কারিয়ামুদ্দিন সাহেবের বহুত পুরনো একটা গান করবো, কারি আমিরুদ্দিন সাহেবের আরেকটি গান, আমায় যে রূপে পাগল করে, আমায় যে রূপে পাগল করে, সেই রূপের নাই তুলনা। শুনি তাহলে, আশা করি সকলের ভালো লাগবে ইনশাআল্লাহ। আমায় যে রূপে পাগল করিল রে, সেই রূপের নাই তুলনা। আমি জগৎ জুড়ে যেদিকে চাই, আমি জগৎ জুড়ে যেদিকে চাই, সেই রূপিণী আর দেখি না, সেই রূপের নাই তুলনা। আমায় যে রূপে পাগল করিল রে, সেই রূপের নাই তুলনা। আমায় যে রূপে পাগল করিল রে, সেই রূপের নাই তুলনা। আমি জগৎ জুড়ে যেদিকে চাই, আমি জগৎ জুড়ে যেদিকে চাই, সেই রূপিণী আর দেখি না, সেই রূপের নাই তুলনা। আমায় যে রূপে পাগল করিল রে, সেই রূপের নাই তুলনা। কে বা জানে তারে চাই আমারে প্রাণে গো, কোথায় আছে কে বা জানে তারে চাই আমারে প্রাণে গো। আমি দেখা করতাম তারি সনে, আমি দেখা করতাম তারি সনে, পাইতাম যদি ঠিকানা, সেই রূপের নাই তুলনা। আমায় যে রূপে পাগল করিল রে, সেই রূপের নাই তুলনা। শ্যাম গুণ মনি গো, যার লাগি কো লঙ্কি আমি, কই রইল শ্যাম গুণ মনি গো। আমার দুই নয়নে ঝরে পান,
জানি তারি দর্শন বিনা সেই রূপের নাই তুলনা আমায় যে রূপে পাগল করিল রে সেই রূপের নাই তুলনা আমার নয়নে গো কয় পাগলা মিরুদ্দিনে দেখবো নি আমার নয়নে গো ওরে দেখলো স্বরূপ প্রশান্ত কালে ওরে দেখলো স্বরূপ প্রশান্ত কালে আমার মরলে ও সান্তনা সেই রূপের নাই তুলনা আমায় যে রূপে পাগল করিল রে সেই রূপের নাই তুলনা আমি জগৎ জুড়ে যেদিকে চাই আমি জগৎ জুড়ে যেদিকে চাই সেই রূপিনী আরে কিনা সেই রূপের নাই তুলনা আমায় যে রূপে পাগল করিল রে সেই রূপের নাই তুলনা আমায় যে রূপে পাগল করিল রে সেই রূপের নাই তুলনা সেই রূপের নাই তুলনা সেই রূপের নাই তুলনা আমায় যে রূপে পাগল করিল রে সেই রূপের নাই তুলনা তো আপনি এই গানটি যখন করলেন আপনি গানের সাথে যেভাবে মিশে গেলেন তো এই গানের যে স্রষ্টা যিনি গান লিখলেন তিনি তো এই বিলিতেই থাকেন অবশ্যই তার সাথে কি দেখা হয় আপনার দেখা হয়েছে অনেকবার দেখা হয়েছে উনি আমাকে নাতি ডাকেন আচ্ছা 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 ওনাকে আমি দাদা রাখি ওনার সাথে একটা সখ্যতার সম্পর্ক জি জি অবশ্যই অনেক ভালোবাসা ওনার গান আমার অনেক অনেক ভালো লাগে মানে আই ডোন্ট নো মানে ওনার গান আমার আপনাকে টানে আপনাকে টানে আমাদের সবাইকেই টানে বাউল গান এবং ওনার চমৎকার কিছু গান বিখ্যাত কিছু গান উনি অনেক গানই লিখে গেছেন আমাদের জন্য আমাদের সংস্কৃতিকে উনি সমৃদ্ধ করেছেন তো ওয়াইস ভাই আমরা তো অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে চলে এসেছি আমাদের অগণিত অসংখ্য দর্শক আপনি নিশ্চয়ই জানেন দর্শকদের ভোটে কিন্তু এনটিভি প্রথম হয়েছে বাঙালির যত চ্যানেল আছে বাংলাদেশি যত চ্যানেল আছে সব চ্যানেলের মধ্যেই কিন্তু এনটিভি প্রথম হয়েছে দর্শকদের ভোটে হ্যাঁ তো অগণিত অসংখ্য দর্শক যারা আজকে রাত ১১টা থেকে ১টা পর্যন্ত আপনার অনুষ্ঠান দেখলেন তার গান শুনলেন আমাদের কাছে ওনারা যেভাবে সঙ্গত করে নিলেন ওনারা কিন্তু দেখে দেখে আমাদেরকে সঙ্গত করে তাদের উদ্দেশ্যে কিছু বলুন প্রথমত সকল দর্শক হলে আমি ধন্যবাদ জানাই যে কষ্ট করিয়া হোজার থেকে গান উনরা কতক্ষণ দিতাম পারছি তা আমি জানি না বা চেষ্টা করছি যতক্ষণ চমৎকার করে যতক্ষণ পারি আর এনটিভির কলা কৌশলী রবিন হায়দার খান ভাই রে আপনারে এবং তানিম ভাই আমার ভাই সাহেব সাগর ভাই আন্নান ভাই জসিম ভাই সকলরে ধন্যবাদ জানাইয়া আমি অশেষ ধন্যবাদ তার কাছে আমি কৃতজ্ঞ থাকবো আজ অ্যান্ড থ্যাংক ইউ সো মাচ ফর ইনভাইটিং মি টুডে আপনি অনেক কষ্ট করে আসলেন এবং অনেক ভালোবাসা নিয়ে আসলেন এবং আমি বিশ্বাস করি যে যারা আপনার অনুষ্ঠান আজকে দেখলেন প্রাণ ভরে দেখলেন যারা প্রাণ ভরে আপনার গান শুনলেন চেষ্টা করছে এবং আমি বিশ্বাস করি একটা প্রশান্তি থাকবে আপনি এদেশে বেড়ে ওঠা একজন মানুষ আপনাকে আমরা নতুন প্রজন্মের পক্ষ থেকে আপনার প্রতি কৃতজ্ঞতা আপনি যে বাংলা বাউল সঙ্গীতকে বাঁচিয়ে রাখার যে চেষ্টাটুকু করে যাচ্ছেন আপনার কি এই বিষয়ে কোনো পরিকল্পনা আছে আপনার কোনো চিন্তা যে এই বাউল গানকে কিছু পরিকল্পনা সবসময় থাকে কারণ গানের প্রতি খিদা বেশি আচ্ছা তো মানে চেষ্টা করি যাতে নতুন কিছু দেওয়া যায় আচ্ছা নতুন কিছু গান দেওয়া যায় নতুন কিছু কিছু জিনিস নিয়ে আসা নিয়ে আসা এবং লাইভ শোজ আসতেছে ইনশাল্লাহ সবাই জানবে আচ্ছা আচ্ছা অ্যান্ড বিশেষ করিয়া আমার ওস্তাদ আলাউর ভাইরে আমি ধন্যবাদ জানাইতে হয় আমার পরিবারকে ধন্যবাদ জানাইতে হয় আমি আমার উস্তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ থাকবো
আলোর ভাইয়ের কাছে আমি খুব খুশি যে ওনার মতো একজন উস্তাদ পেয়েছি আমার জীবনে আচ্ছা উনিও কিন্তু এই দেশে বেড়ে ওঠে একজন মানুষ তার প্রতি রইল অনেক কৃতজ্ঞতা এবং বিশেষ ধন্যবাদ কিন্তু ভাবিকে যাকে গান শোনাতে গিয়েই আপনি আজকে অনেক ভালো গান করে যাচ্ছেন আমাদের জন্য প্রিয় দর্শক শ্রোতা আমরা অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে চলে এসেছি সংগীত পরিবেশন করেছিলেন আপনাদের জন্য আমাদের জন্য এ প্রজন্মের বেড়ে ওঠা বিলেতে বেড়ে ওঠা ওয়াইস উদ্দিন অনেক চমৎকার গান করেন এবং তার গানের সাথে মিশে যাওয়া তার বাউল গান করা অনেক ভালো লাগে এবং ভালো লাগে বলেই কিন্তু তিনি গান করে যাচ্ছেন আমাদের এই অনুষ্ঠান করতে যারা পর্দার আড়ালের কুশীলব বিশেষ করে সুমন আমাদের বাদল মিনহাজ ভাই এবং আমাদের আরাফাত এবং অতিথি মাইনুল ভাই সহ আমাদের প্রিয় রবিন হায়দার খান সকলের প্রতি রইল অনেক অনেক কৃতজ্ঞতা অনেক ভালোবাসা প্রিয় দর্শক শ্রোতা বিদায় নেবার সময় হলো আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আমি ফয়সল আহমেদ আপনাদের কাছ থেকে এবারের মতো বিদায় নিচ্ছি দেখা হবে কথা হবে গান শোনানো হবে আগামী অনুষ্ঠানে মনে রাখবেন আগামী বুধবার আবার আসবো প্রতি বুধবার আমাদের এই অনুষ্ঠান এখন হবে এবং আগামীকাল বৃহস্পতিবার মিউজিক অ্যান্ড আড্ডা সুমন খানের চমৎকার উপস্থাপনায় আরেকটি গানের অনুষ্ঠান দেখতে কিন্তু ভুলবেন না সবাইকে আবারও অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ তো ওয়াইস ভাই আমাদের শেষ গান যে গানটি শুনতে শুনতে আমরা বাড়ি যাব শেষ একটা গান খুব জনপ্রিয়তা পেয়েছে গানের মধ্যে নাম আছে আচ্ছা ভাইটার নাম আছে আর সবাই শুনেই বুঝতে পারবেন না কার কার গান তাহলে শেষ গান আমরা শুনতে শুনতে বাড়ি যাই দেখে দুটি আধার গায়েলা প্রেম চার বাঁকা চাওয়ানিতে নয়ন ভুলা উদিত আকাশের চাঁদ কাড়িয়া নিয়াচ প্রাণ উদিত আকাশের চাঁদ কাড়িয়া নিয়াচ প্রাণ মনে চাহে তোমার নিরালা আউলা কে শিকুল বালা আউলা কে শিকুল বালা তোমার মুখের হাসি কত কল রূপসি ভালোবাসি আউলা কে শিকুল বালা আউলা কে শিকুল বালা পরিচয় দেখা দিলে অসময়ে বাড়াইয়া দিলে গো বিরহ জালা জানি না পরিচয় দেখা দিলে অসময়ে বাড়াইয়া দিলে গো বিরহ জালা অপরূপ কি বারতি যদি হইতে আমার অপরূপ কি বার তুই যদি হইতে আমার বাসাইতাম জীবন বেলা আউলা কে শিকুল বালা আউলা কে শিকুল বালা জীবন স্বর্গ হইত কত উজালা তোমারি যৌবনে আমারি মিল
জীবন স্বর্গ হই তা কত জালা করিতা মালিঙ্গন স্নেহ চুম্বন করিতা মালিঙ্গন স্নেহ চুম্বন বলিও না কয়া মির পাগেলা আউলা কে সে কুলো বালা আউলা কে সে কুলো বালা দেখিয়ে দুটি আদর গায়ে এলা প্রেম জার বাঁকা চাওনি নয়ন বুলা উদিত আকাশের চাঁদ কাড়িয়া নিয়া চোপান উদিত আকাশের চাঁদ কাড়িয়া নিয়া চোপান মনে চায় তোমারে নিরালা আউলা কে সে কুলো বালা আউলা কে সে কুলো বালা তোমার মুখের হাসি কত ভাল রূপসি ভালোবাসে আউলা কে সে কুলো বালা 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 ফুলের গন্ধ আমার বাড়ি আসে সই গো বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে বসন্ত